হ্যালো ছোট্ট বন্ধুরা, টুকটাক কুইজে তোমাদের স্বাগতম। আজকে আমরা শিখব ফ্রিজে রাখা খাবারের নাম, বাংলায়, ইংরেজিতে, আর সাথে থাকবে মজার উচ্চারণও। তোমরা কি তৈরি? চলো তাহলে শুরু করি। মিল্ক, মিল্ক মানে দুধ। বাটার, বাটার মানে মাখন। চিজ, চিজ মানে চিজ। কার্ড, কার্ড মানে দই। ইয়োগার্ট, ইয়োগার্ট মানে টক দই। ক্রিম, ক্রিম মানে মালাই। আইসক্রিম, আইসক্রিম মানে আইসক্রিম। কোল্ড ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্ক মানে ঠান্ডা পানীয়। জুস, জুস মানে ফলের রস। ওয়াটার বোতল, ওয়াটার বোতল মানে পানির বোতল। এগ, এগ মানে ডিম। ফিশ, ফিশ মানে মাছ। মিট, মিট মানে মাংস। চিকেন, চিকেন মানে মুরগির মাংস। ফ্রোজেন পিস, ফ্রোজেন পিস মানে হিমায়িত মটরশুঁটি। ফ্রোজেন কর্ন, ফ্রোজেন কর্ন মানে হিমায়িত ভুট্টা। ফ্রোজেন ভেজিটেবলস, ফ্রোজেন ভেজিটেবলস মানে হিমায়িত সবজি। পনির, পনির মানে পনির। চকলেট, চকলেট মানে চকলেট। অ্যাপেল, অ্যাপেল মানে আপেল। গ্রেপস, গ্রেপস মানে আঙুর। অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা। ক্যারট, ক্যারট মানে গাজর। কিউকাম্বার, কিউকাম্বার মানে শসা। টমেটো, টমেটো মানে টমেটো। লেফট ওভার ফুড, লেফট ওভার ফুড মানে বেঁচে যাওয়া খাবার। পিকল, পিকল মানে আচার। সস, সস মানে সস। মেয়োনিজ, মেয়োনিজ মানে মেয়োনিজ। জ্যাম,
জ্যাম মানে জ্যাম। আজ আমরা শিখলাম ফ্রিজে রাখা খাবারের নাম, ইংরেজি উচ্চারণ ও বাংলা অর্থ সহ। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আমাদের সাথে শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।